কয়েকদিনের টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে সিলেট নগরী এবং জেলার ১৩ উপজেলার গ্রাম থেকে গ্রামান্তর নদীর পানিতে একাকার। সিলেট নগরসহ বন্যার পানিতে ভাসছে গোটা সুনামগঞ্জ জেলাও। তাতে শুধুমাত্র সিলেট জেলা ও মহানগরেই কমপক্ষে ২০ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। এছাড়া সুনামগঞ্জেও পানিবন্দী লাখ লাখ মানুষ। এসব মানুষ বিশুদ্ধ পানি, খাবার, বিদ্যুৎ ও নানামুখী সংকটে দুর্বিষহ সময় কাটাচ্ছেন। এছাড়া গবাদি পশু নিয়েও বিপাকে পড়েছেন মানুষ। সব মিলিয়ে দেশের অনেক ভাটি অঞ্চল যখন পুড়ছে তীব্র দাবদাহে, তখন দেশের উত্তর পূর্বাঞ্চলের এই বিভাগটি ভাসছে জলে। বিরাজ করছে ভয়াবহ বন্যা পরিস্থিতি। এর আগে গত এপ্রিলে বন্যায় তলিয়ে যায় সিলেট সহ আশপাশের হাওড় এলাকার ফসল। এর মাসখানেক না যেতেই সিলেটে আবারও দেখা দিয়েছে বন্যা। এবার বন্যা এসেছে আরও ভয়ঙ্কর রূপে। বলা হচ্ছে বিগত ১৮ বছরে দেশের কোথাও এর থেকে ভয়াবহ বন্যার দেখা যায়নি। এখন প্রশ্ন উঠতেই পারে, কিছুদিন আগে দেশের প্রথম ডিজিটাল নগরীর খেতাব অর্জন করা এই শহরের এই অবস্থা কেন? সিলেটে কেন এত বন্যা হয়? কিভাবে হয়? এর পেছনে কে বা কারা দায়ী? স্বাভাবিকভাবে একথা আমরা সবাই কম বেশি জানি যে মানুষের কর্মদোষে অর্থাৎ সীমা লঙ্ঘনের জন্য জলে স্থলে বিপদাপদ আপতিত হয়। বন্যাও নিশ্চয়ই আমাদেরই পাপের কর্মফল, আমাদেরই পাপের ফল। তারপরে চলুন একটু ভিন্নভাবে জানার চেষ্টা করি, বারবার কেন সিলেটে বন্যা হচ্ছে, বন্যা কেন এত তীব্র আকার ধারণ করছে। সংশ্লিষ্টরা জানান, সিলেটে প্রধান নদীগুলো, বিশেষত সুরমা নদীর তলদেশ ভরাট হয়ে যাওয়া, নগর ও এর আশপাশের এলাকার বিভিন্ন জলাশয় ভরাট, দখল হওয়া এবং সিলেটের উজানে মেঘালয়ে মাত্রাতিরিক্ত বৃষ্টিপাতের কারণেই এই বন্যা। যেমন সিলেটে গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, এর চেয়েও বেশি বৃষ্টি হচ্ছে সিলেটের উজানে ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জিতে। এবার রেকর্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে চেরাপুঞ্জিতে। পানি উন্নয়ন বোর্ড সিলেটের উপসহকারী প্রকৌশলী নিলয় পাশা বলেন, চেরাপুঞ্জিতে গত ৫ দিনে ১,২৩৮ মিলিমিটার বৃষ্টি হয়েছে। এছাড়া সিলেটেও অনবরত বৃষ্টি হচ্ছে। এই পানি নদী ধারণ করতে পারছে না। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডক্টর এনামুল হক সিলেটে বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে এসেও একই তথ্য জানান। বলেন, গত ২৪ ঘণ্টায় মেঘালয়ে প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে। একদিনেই প্রায় ১,০৬৫ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এই বৃষ্টি ঢল হয়ে সিলেটের দিকে নামছে, ফলে বন্যা দেখা দিয়েছে। প্রশ্ন হলো, বৃষ্টি তো কম বেশি অন্যান্য বিভাগেও হচ্ছে, শুধু সিলেটেই কেন বন্যা হচ্ছে? এর পেছনে প্রধান দুটি কারণের মধ্যে একটি নদীর তলদেশ ভরাট। সিলেটের প্রধানতম নদী সুরমা ২ রূপ। বর্ষায় দুকুল উপচে ডুবিয়ে দেয় জনবসতি, আর গ্রীষ্মে পানি শুকিয়ে পরিণত হয় মরা গাঙে, জেগে উঠে চর। প্রায় ২৪৯ কিলোমিটার দৈর্ঘ্যের সুরমা দেশের দীর্ঘতম নদী। ভারতের বরাক নদী থেকে সিলেটের জকিগঞ্জ সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা ও কিশোরগঞ্জের ওপর দিয়ে প্রবাহিত হয়ে মেঘনায় মিলিত হয়েছে। এই নদী বছরের বেশিরভাগ সময় থাকে পানিহীন, মৃতপ্রায়ী। পানি জমে ভরাট হয়ে পড়েছে নদীর তলদেশ, ফলে শুষ্ক মৌসুমে সুরমা হয়ে পড়ে বালুভূমি। অপরদিকে অল্প বৃষ্টিতেই নদী উপচে নদী তীরবর্তী এলাকায় দেখা দেয় বন্যা। বৃষ্টিতে নদীর পানি উপচে তলিয়ে যায় হাওড়ের ফসল। ভরাট হয়ে পড়েছে এ নদীর উৎসমুখ। নদীর উৎসমুখের ৩২ কিলোমিটারে জেগেছে ৩৫টি চর। দুই দেশের ওপর দিয়ে প্রবাহিত হওয়ায় যৌথ কমিশনে সিদ্ধান্ত না হওয়ায় আটকে আছে উৎসমুখ খননও। পানি উন্নয়ন বোর্ড সিলেট কার্যালয়ের কয়েকজন কর্মকর্তা জানান, সুরমা নদীর উৎসমুখ খননে ২০১২ সালে সিলেট থেকে একটি প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠানো হয়। এরপর নদী খননের সমীক্ষা চালানো হয়। সমীক্ষার পর নদী খননে উদ্যোগ নেওয়ার কথা ওই সময় মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছিল। এরপর এ বিষয়ে আর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। পরে ২০১৮ সালে সিলেট সদর উপজেলার কানিশাইলে ৬০০ মিটার সুরমা নদী খনন করা হয়। ওই সময় সিলেট সদর উপজেলা এবং কানাইঘাট উপজেলার কয়েকটি অংশে নদী খননের জন্য প্রস্তাবনা পেশ করা হয়, তা এখনও বাস্তবায়ন হয়নি। তলদেশ ভরাট হয়ে যাওয়ায় বৃষ্টির মৌসুমে নদী উপচে পড়ে পানি। ভরাট হয়ে গেছে সিলেটের অপর প্রধানতম নদী কুশিয়ারাও। এই দুই নদী খনন ছাড়া বন্যা থেকে উত্তরণ সম্ভব নয় বলে মনে করেন সংশ্লিষ্টরা। বাংলাদেশ পরিবেশ আন্দোলন সিলেটের সাধারণ সম্পাদক আব্দুল করিম কিম বলেন, সুরমা ও কুশিয়ারা নদীর তলদেশ ভরাট হয়ে আছে।
এছাড়া নাগরিক বজ্র, বিশেষ করে প্লাস্টিকজাত দ্রব্য সুরমা নদীর তলদেশে শক্তভাবে বসে আছে। এ কারণে নদী পানি ধারণ করতে পারছে না। যৌথ নদী হওয়ায় নদীর উৎসমুখ ভরাট করতে দুই দেশের সিদ্ধান্ত প্রয়োজন। তাই আমরা সিলেট মহানগরের অংশে সুরমা নদী খননের দাবি অসংখ্যবার জানিয়েছি। সেই দাবি আমলে নিলে নদীর পানি উপচে বন্যা হতো না, সিলেট নগরের ছড়া ও খালের পানিও অনায়াসে নেমে যেতে পারত। সুরমাসহ এই এলাকার নদীগুলো খননের জন্য একটি প্রকল্প গ্রহণ করা হয়েছে জানিয়ে পানি উন্নয়ন বোর্ড সিলেট বিভাগের অতিরিক্ত প্রধান প্রকৌশলী SM শহীদুল ইসলাম বলেন, সুরমাসহ এই এলাকার বেশিরভাগ নদী নাব্য হারিয়েছে, এগুলো খনন করা প্রয়োজন। নদী খননের জন্য গত বছর আমরা 1400 কোটি টাকার প্রকল্প মন্ত্রণালয়ে পাঠিয়েছি। সম্ভাব্যতা যাচাই শেষে এটি এখন মন্ত্রণালয়ের বিবেচনাধীন। আগামী বর্ষার আগে নদী খনন করা হবে উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, সিলেটের নদীগুলো খননের ব্যাপারে আমাদের সরকার ও প্রধানমন্ত্রী খুবই আন্তরিক। আমরা নদী খননের পরিকল্পনা নিয়েছি। আগামী বর্ষার আগে নদীগুলো খনন করতে হবে। কথার কথা উনি বলেছেন, এমন কাজ কতটা হবে তা নিশ্চিত করে বলা যাচ্ছে না বলে মন্তব্য নেটিজেনদের। সিলেটে বন্যা ভয়াবহ হওয়ার অন্য একটি বড় কারণ নগরের জলাশয় ভরাট ও দখল। সাগর দিঘির পাড়, লাল দিঘির পাড়, রামের দিঘির পাড় সহ সিলেট নগরীর অন্তত 20-25টি এলাকার নাম এমন। দিঘির নামে এলাকার নাম ঠিকই আছে, কিন্তু নেই দিঘিগুলো। ভরাট হয়ে গেছে অনেক আগেই। গত 3 দশকে ভরাট হয়ে গেছে নগরীর অর্ধশতাধিক দিঘি। বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির হিসাবে 15-20 বছর আগেও সিলেট নগরে অর্ধশতাধিক বৃহৎ দিঘি ছিল, অথচ এখন টিকে আছে মাত্র 10 থেকে 11টি। বাকিগুলো ভরাট হয়ে গেছে। সিলেটে পুকুর দিঘি মিলে 3 শতাধিক জলাশয় ছিল, এর 2/3 ভরাট হয়ে গেছে। অনেক জলাশয় ভরাট করে সরকারি প্রতিষ্ঠানও গড়ে উঠেছে। এছাড়া সিলেটের ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে ছোট বড় প্রায় 25টি প্রাকৃতিক খাল, যা ছড়া নামে পরিচিত। পাহাড় বা টিলার পাদদেশ থেকে উৎপত্তি হয়ে ছড়াগুলো গিয়ে মিশেছে সুরমা নদীতে। এসব ছড়া দিয়েই বর্ষায় পানি নিষ্কাশন হতো, ফলে জলাবদ্ধতা সৃষ্টি হতো না। এখন অনেক স্থানে এসব ছড়ার অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। ছড়াগুলো দখল হয়ে যাওয়ায় অল্প বৃষ্টিতে নগর জুড়ে দেখা দেয় জলাবদ্ধতা। সিলেট সিটি কর্পোরেশনের এক কর্মকর্তা জানান, নগরীর ভেতর দিয়ে বয়ে যাওয়া 13টি বড় ছড়ার দৈর্ঘ্য প্রায় 73 কিলোমিটার। দীর্ঘদিন ধরে এসব ছড়া দুপাশ দখল করে রেখেছে, স্থাপনা নির্মাণ করেছে অবৈধ দখলদাররা। এছাড়া নগরের উপশহর এলাকার হাওড় ভরাট করে গড়ে উঠেছে আবাসিক এলাকা। বাঘা এলাকার হাওড় ভরাট করে হয়েছে ক্যান্টনমেন্ট। জলাধারগুলো ভরাট হয়ে যাওয়ায় নগরের পানি ধারণের ক্ষমতা কমে গেছে জানিয়ে সুশাসনের জন্য নাগরিক সিলেটের সভাপতি ফারুক মাহমুদ চৌধুরী বলেন, এখন বৃষ্টি হলে নগরে জলাবদ্ধতা দেখা দেয়, আর ঢল নামলে বন্যা হয়ে যায়। সিলেট সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী নূর আজিজুর রহমান বলেন, আমরা প্রায় 30 কিলোমিটার ছড়া উদ্ধার করেছি। এতে নগরীতে আগের মতো আর জলাবদ্ধতা হয় না। বেশি বৃষ্টিতে নগরীর কিছু এলাকায় পানি জমলেও অল্প সময়ের মধ্যে তা নেমে যায়। ইঞ্জিনিয়ার সাহেবের কথা কতটা সত্য সেটা তো এবারের বন্যায় দেখাই যাচ্ছে। যাই হোক, ভিডিওটি শেষ করব, তবে তার আগে জানতে চাই আপনার কাছে বন্যার আসল কারণ কি? চারিদিকে যে পরিমাণ অন্যায় অবিচার হচ্ছে তারই গজব নয় কি বন্যার মতো এসব প্রাকৃতিক দুর্যোগ? ইয়েস অথবা নো লিখে কমেন্ট করে জানিয়ে দিন এ বিষয়ে আপনার মূল্যবান মতামত। আপনার রায়ের অপেক্ষায় রইলাম। জানাতে ভুলবেন না কেমন লাগলো আমাদের সার্বিক আলোচনা। ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।